Hello guys, welcome back to Creation PD, a new video. To know more update, please like this video and subscribe this channel and press the bell icon. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনাদেরকে দেখাচ্ছি যে আরএফএল-এর কিছু সফটওয়্যার সম্পর্কে, যেটি বাচ্চাদের বিশেষ করে বেবি বর্ন, যে নিউ বর্ন বেবি বাচ্চাদের জন্য অত্যন্ত খুবই প্রয়োজনীয় একটি জিনিস, যেগুলো বাচ্চাদের হাতে অত্যন্ত ভালোভাবে মানায় বা বাচ্চারা খুবই পছন্দ করে এবং বাচ্চারা এটি দিয়ে খেলতে অনেক লাইক করে। সেক্ষেত্রে আমরা নিয়ে আসলাম আপনাদেরকে সেই টয়েসগুলো দেখানোর জন্য। তো দেখুন, এখানে বিভিন্ন ধরনের টয়েস রয়েছে। এক্ষেত্রে পাজেল রয়েছে, তারপর হচ্ছে এখানে সফট টয়েস কিছু ডাক এবং টর্টুজি, বেবি সফট টয়েস, সাথে সাথে জঙ্গল যে অ্যানিমেলস রয়েছে সেগুলো রয়েছে এখানে, ফানি ডাকস, ফ্যান্টাসি অ্যানিমেল। তো আপনারা দেখুন, বিভিন্ন ধরনের যে ছোট ছোট খেলনা রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত এখানে দেওয়া হলো। তো অবশ্যই আপনারা ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং সেই সাথে আপনাদেরকে দেখাচ্ছি এখানে আরও কিছু টয়েস খেলনা, যেগুলো হচ্ছে একটু বড় বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয়। গাড়ি টাইপের কিছু এরোপ্লেন বা গাড়ি টাইপের কিছু খেলনা, যেগুলো বাচ্চাদের অতি মনোযোগ আকর্ষণ করে। তো দেখুন গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। ধন্যবাদ।